আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছেই নেই। আমি অভিমানও করি না, কারণ আমি জানি আমার অভিমান ভাঙানোর মতো কেউ নেই। কষ্ট দিয়ে সরি বলাটা সহজ, কিন্তু কষ্ট পেয়ে ইটস ওকে বলাটা খুব কঠিন। প্রতিটা মানুষের দুইটা গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। কষ্টগুলো খুবই একান্ত, না পারি কাউকে বলতে, না পারি চিৎকার করে কাঁদতে। প্রিয়জনরা শিখিয়েছে প্রিয়জন বলতে কিছু নেই, প্রিয় মানুষকে অ্যাক্টিভ দেখেও মেসেজ করতে না পারাটা খুব কষ্টের। তুমিও কি হেরে গেছো কারো মিথ্যে ভালোবাসার কাছে? কাকে বিশ্বাস করবেন, এখন তো মানুষ কসম দিয়েও মিথ্যা কথা বলে। যে মানুষটা সবচেয়ে বেশি ভালো লাগতে পারে, সেই মানুষটাই সবচেয়ে বেশি কষ্টও দিয়ে যেতে পারে। পৃথিবীর সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় যখন ভালোবাসার মানুষটা জড়িয়ে ধরে বুকে নেয় আর বলে, কি ব্যাপার, তুমি কাঁদছ কেন, আমি তো আছি সব সময় তোমার সাথে। যদি প্রথম দিনের মতো সারা জীবন ভালোবাসতে আমায়। একা চলতে না শিখলে এই শহরে বেঁচে থাকা খুব কঠিন। তুমি আমাকে ছেড়ে গিয়ে, আমাকে ধোকা দিয়ে, আমার সাথে অভিনয় করে, তোমার ইচ্ছে মতো আমাকে ব্যবহার করে বেশ ভালোই আছো, তাই না? বিরক্ত করা ছেড়ে দেন, গুরুত্ব বুঝে যাবে। মন খারাপ থাকলে নির্দিষ্ট ওই মানুষটা ছাড়া দুনিয়ার সবার সাথে কথা বললেও মন ভালো হয় না। মনের মাঝে ডিপ্রেশন, ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে মিথ্যের শহরে বেশ ভালোই আছি। সহ্য করতে পারি বলে যে সব সময় সহ্য করে যাব ব্যাপারটা এমন ভেব না। একদিন সহ্য করতে করতে ধৈর্যের বাঁধ ভেঙে অনেক দূরে হারিয়ে যাব, সেদিন চাইলেও আর আমাকে খুঁজে পাবা না, বলে দিলাম। এ জীবনটা কেমন যেন হয়ে গেছে, কোনো আনন্দ নাই, সুখ নাই, উৎসাহ উদ্দীপনা প্রফুল্লতা নাই, ভালো থাকার কোনো ফিলিংস নাই, বিষাদে ভরে গেছে এ জীবনটা। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় যে আমারও মন আছে। তোমরা কি কেউ জানো ভালোবাসা কি? আমি জানি, আর সেটা হচ্ছে দিনের বেলায় সবার সাথে হাসি খুশির অভিনয়টা চালিয়ে যাওয়া, আর রাতের বেলায় নিঃশব্দভাবে কান্না করে বালিশ ভেজানোকেই ভালোবাসা বলে। প্রিয়, আজ আমি নেশায় আসক্ত, আমি ভেঙে পড়ি, আমারও খারাপ লাগে, মাঝে মাঝে আমারও মন খারাপ হয়, কান্না পায়, কিন্তু আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, তবুও ভালো আছি। আমি এই ছোট জীবন থেকে একটা শিক্ষা খুব ভালো করেই পেয়েছি, আর সেটা হলো, চাইলেই কারো কাছে সারা জীবন আপন বা প্রিয় হয়ে থাকা যায় না।